তো গাইস ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি খেলবো গ্র্যানি। ইয়েস, আজকে মাইনক্রাফট খেলবো না, আজকে গ্র্যানি খেলবো। গ্র্যানি চ্যাপ্টার 2। আজকে আমি গ্র্যানি চ্যাপ্টার 2 প্লে করবো। প্লিজের চাপ দিয়ে বেশি পছন্দ করি। তোমরা যে চাও আমি গ্র্যানি চ্যাপ্টার 1, 2, 3 সব খেলতে পারি, সব দেখতে করবো। আজকে আমি ভাবতেছি আমি আজকে স্কিপ করবো। আমি এটা সব ইজিতে দিয়ে আমি শুরু করে দিয়েছি। আজকে আমি গ্র্যানি হেলিকপ্টার স্কিপ করবো। ইয়েস, গ্র্যানি হেলিকপ্টার স্কট টপ করে ওয়ার্ক এসে বললো। ও গাইস আমরা উঠে পড়েছি। ও গাইস খেলা স্টার্টও হয়ে গেছে, আমরা সিধা উপরে যাবো। ওটা কি ছিল এসব আর করে চেক ফেক করে নি। piece of picture पे ओ शिट একটা দাদু থাকে, আমাকে যাই হোক মা লাগবে দাদুকে। ও ভাই দুজন উপরে বসে আছে, দুজন উপরে আছে। আমার এটা কিছু একটা লাগবে। আমি এখানে একটু যাই। ও স্টান গান, ইয়েস গায়ে প্রথমে স্টান গান পেয়ে গেছে। এখন ও পিস অফ পিকচার পেয়ে গেছে সব, আর দুইটা পিস অফ পিকচার পেয়েও গেছে অলরেডি। দাদিমা দাদিমা আরে বেটে তোমার ফোনটা দিয়েছে। ও গ্র্যানি क्या ফাদার দেখি দাদুর খেলা শেষ। প্রথমে দুজনে খেলা শেষ করে দিয়েছি গাইস, প্রথমে আমি দুজনে খেলা শেষ করে দিয়েছি। ও ও এখানে কিছু নেই, দাদু তখন না এখনো ঢুকার যাবে। ওইটা খোলাই আছে, এখানে ড্রপ করে দিই। এখানে ভুল গেছে, আমার প্রথম পিস অফ পিকচার্সগুলো নিয়ে আসি। আমি অনেকগুলো পিস অফ পিকচার দেখেছি, নিচে একটা আছে। এগুলো একটু চেক করে নিই যে কিছু থাকে এখানে। আমি অনেকদিন এখানে একটা পেয়ে গেছে। ইয়াস গাইস লাগতো আজকে ভালোই হইতেছে। তো গাইস আমি অনেকদিন পর গ্র্যানি খেলতেছি, বেশ ভালো কিছুই ভুলে গেছি আমি গ্র্যানির। আমার অত কিছু মনে নেই গ্র্যানির, যা মনে আছে তা দিয়ে আমি আজকে ভিডিওটা বানিয়েছি। গাইস এখানে ওই যে থাকে 2 মিনিট মনে হয়ে গেছে অলরেডি। গ্র্যানির তো জেগে ওঠার কথা, সমস্যা জেগে উঠুক, স্টান গান দিয়ে উড়ে দিব। এবার স্টান গান ওকে হাতের কাছে মনে হয় গ্র্যানি জেগে গেছে। আমি চাই না আমার একটা ডে নষ্ট করতে। আমি উপরে যাই, উপরে চলো। এখানে ডোর থাকে, এখান দিয়ে যেতে পুরোবার। ইয়েস, ও এটা ওইখান দিয়ে আমি ভাবছি এখান দিয়ে যেতে হয়। এই যে এখানে গাইস এখানে আমি আমার পিস অফ পিকচার্সটা লাগাই দিই। গ্র্যানির ধপাক দিয়ে দিবে কিন্তু। আমার গ্লাস ফিউজ লাগবে এরপর, গ্লাস ফিউজ। এটা স্পার্ক প্লাগ, গ্লাস ফিউজ কই পাবো নাকি? গ্লাস ফিউজ লাগবে, গ্লাস ফিউজ তো বলে। পড়াইছি
বাবা না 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 ভাই দাদু আসতেছিল আমার দাদুরা তো উড়ানো লাগবে এখন দাদুর আগে গ্র্যানিরে মারছে মানে গ্র্যানি এত কয় জায়গায় গেছে এখন তো দুজনে উড়াবো দাদু আই সি ইউ ও গ্র্যানি গ্র্যান্ডপা দুজনে আরে ইয়ার শিট আমার একটা দিন নষ্ট হয়ে গেল খালি খালি মারতে গেছি মারতে আমার হাতে সর মারতে পারতাম স্টান গান ছিল আমার কাছে আর ওই আর দুজনে কাউরে ছাড়বো না আমি এখন আমার একটা যে নষ্ট হয়ে গেল শেট আমার স্টান গানটা লাগবে দুজনে তো উড়ানো লাগবে উপরে ওখানে আছে আমার স্টান গান স্টান গানটা খালি দেখছো কত সময় বিছায় রাখছে সব বিছায় রাখছে ওদের দুজনে তো আর রোদ খেলে হয়ে গেল ওই দুজন দাদু দাদি দাদি হাসতেছে দাদি হাসতেছে দাদু কই একজন তো পাবো আমি এখন দরকার সময় আসে না ধাপ্পা দিয়ে দেয় হ্যাঁ দাদি জি আছে আগে মাসিস না বেশি এখন তো গ্র্যান্ডপা এখানে আসে কোথাও ও গ্র্যান্ডপা গিলে ইয়েস আমি এটা এখানে ড্রপ করি মিট বল আছে আর জিনিস আমার আবে ইয়ার সিক্রেট কি এখানে আমার এটা লাগবে ও স্পার্ক প্লাগ কিছু করে তো লাগবে আমার তো কোথায় পাওয়া যায় ও আমি পেয়ে গেছি ইয়েস পেয়ে গেছি এখন আমার লাগবে কিছু এখন আমার একটা পাজেল সলভ করা লাগবে তারপরে তো খুলে যাবে ইয়েস তারপর খুলে যাবে আমি স্টান গানটা নিয়ে এসে নিচ থেকে তারপর হেলিকপ্টার কি আর ডাক্ট টেপ লাগবে ডাক্ট টেপ আর গ্যাস ক্যান লাগবে একবার চেক করে ফেলতে দেখুন আর স্টান গানও আছে কিছু আপনাদের এই সব ও গ্যাস ক্যান পেয়ে গেছি ইয়েস আমার আজকে লাখটা ভালো চলতেছে আজকাল হেলিকপ্টার কি চাই হেলিকপ্টার কি ডাক্ট টেপ গ্যাস ক্যানটা কি নিয়েছি আমি নিচে ফালিয়ে দিই গ্যাস ক্যান গ্র্যানি ওঠা এখন সব কিছু করা লাগবে না হলে গ্র্যানি এসে থাপ্পা যখন নিবে এখানে একটা জিনিস থাকে খুঁজে যা এখানেও জিনিস থাকে এখানে নাই খুঁজে যা যেতে দে ভাই যেতে দে যেতে দে ভাই যেতে দে হাত দো না এখানে ও হেলিকপ্টার কি ইয়েস আমার কিচ্ছু চাই না কি ছিল ভয় পেয়ে গেছে পুরা সামনে ধাপ্পা দিয়ে मारे ड्रैगन रुक तो उसको मैं आईसीयू दिखाता हूँ का आईसीयू आईसीयू
বড় শয়তান আমার ইরে ভাই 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 দাদুরও এখন উঠে দেওয়ার কথা আমি আমাদের প্লিজ দাদু এসে না বললে খালি ডাক টেপটা চাই আমার খালি ডাক টেপ আমি তো এখন ইটে মারবো কাঁকড়াটারে মারবো দাঁড়াও দাদু প্লিজ মাফ করে দাও আমারে আরে ইয়ার শিট মরে গেলাম আমার খালি একটা জিনিস লাগে স্কিপ করতে শিট এটা কি হ্যাঁ অ্যাড আসতেছে কেন আরে ইয়ার গাইস ভয় পেয়ে গেছে দাদু মা ডে 3 চলতেছে গাইস কি করবো আমি এখন তারপরে ডাক টেপটা বাড়তেছি না ডাক টেপটা এসে পরে খুঁজবো আমি আগে পাজল করে সলভ করবো গিয়ে ডাক টেপটা পরে প্লিজ এখানে কেউ থাকবে না কখন চলে আসছে শিট গাইস লাস্টে একটা জিনিস আমার কাছে আমি মরে না যাই আমি জেতা লাগবেই আমার মুখ থেকে রক্ত বের হইতেছে আমার এমন লাঠি বাড়ি মারছে গ্র্যানিকে তো আমি আর ছাড়বই না গাইস গ্র্যানি 4 নম্বর দিন চলতেছে আমি গ্র্যানি এখন নামালি আর কারি আর ডাক্তারটা তাড়াতাড়ি পেয়ে যাবে স্কিপ করে নিব এখন গ্র্যানি উপরে আধা কিলো হয় গাইস আমার তো অনেক ভয় লাগতেছে আমি স্কিপ করতে পারবো না কি না পুরোটা সিম ভাই গাইস কি বলবো আমার তখন অনেক গাইস আমার তখন ভয় লাগতেছে গ্র্যানি আমার কখনো ধাক্কা দিয়ে দেয় এখন আমার লাগে গ্র্যানি আমার চলে আসে দাঁত আটকালো ভাই আমি যাই না স্টান গান দিয়ে হয় কি স্টান গান দিয়ে কেমন লড়তেছে পাশে আমি যাই না স্টান গান দিয়ে হয় কি না যে গেমটা খেলা লাগবে আমার ওয়াও ওপেন কি আছে এইখানটা আমি ই করে রেখে দেই আরে ইয়ার কই বললো ওইখানে পড়ছে দাদু আবার গাছ ঝুলতেছে আরে ইয়ার করতে পারতেছে না কেন ইয়ার করতে পারতেছে না করে তোমার এসে দেখা করতেছে গাইস হয়ে গেছে আমি একটু পরে যেতাম ভুলে গেছে আমার এখানে একটা জিনিস লাগবে গ্লাস ফিউজ তো প্লিজ কেউ থাকে আরে ইয়ার শিট আমি এখন গ্র্যানি আমার একটা দরজা খোলার জন্য কত সময় লাগতেছে এখন আমার এটা নেওয়া লাগবে স্টান গান আছে তো এখন ঘুরে ফেরা আর আমি স্টান গান দিয়ে ঘোরাফেরা করবো হাতে কখনো কখনো গুলি চলে আসে স্টান জিলে আধা বেটে গ্র্যানি কই গ্র্যানি
দাদি, দাদিমা আপনি কোথায়? দাদি, ও ও দাদিমা তো আমি উড়িয়ে দিয়েছি ওস। আরে ইয়ার কোথায় পড়ে গেছে? আমার এখন কিছু পাজেল টাজেল সলভ করা লাগবে সব জায়গায়। এই সেফটা আমার আমি কিন্তু দেখেছি কিছু হেলিকপ্টার ও গাইস আমি আর একটু পড়ে যাই যে হেলিকপ্টার ম্যানুয়াল লাগবে। ও থ্যাংক গড পেয়ে গেলাম। ডাক টেপটার জন্য কত এক সেকেন্ড ডললাম। ডাক টেপ ডাক এখানে খুঁজেছি এখানে ডাক টেপটা চাই আমার মনে হয়। আমার ক্রোবারটা কই পাবো? ক্রোবার এখানে শটটা ওকে উইল আছে। আমি এটা খুঁজতে এসেছিলাম, খেয়ালই করি না উইল আছে এখানে। আমার কাছে খুব কম দিন আছে, শেষ 2 মিনিটের মধ্যে এইটা মারা লাগবে। কাঁকড়াটায় কাঁকড়া, এটা তো সিলিন্ডির ছেলে নাকি? আচ্ছা আরে ইয়ার, হ্যালো ভাই, ও ভাগো। এই কাঁকড়াটা তো ভয়ঙ্কর। আরে ই গ্রানি ওর জায়গায় গেছে। শিট, আরে প্যাডলক কি খালি খালি মারলো, বেচাটা মরে গেল। এখন গ্রানি জেগে যাবে, কি চিল্লাইতেছে। আমার তো গ্রানি জেগে যাবে এখন 2 মিনিট আগেই। Granny, where are you? I will save you. And will. ইয়ার কোথায় লুকিয়েছিল পাশে? এই শিট গাইস, মানে একটা জিনিস তো আমি মরে যাবো। দি লাস্ট ডে। এখন ডাক টেপটা আমি কই পাবো? ডাক টেপ একটা জিনিস আমার খালি চাই। আরে ইয়ার, আমি একটা জিনিসের জন্য হেরে যাবো, একটা জিনিসের জন্য হেরে যাবো গাইস। একটা জিনিসের জন্য হেরে যাবো, একটা জিনিসের জন্য খালি। আর জানি না কোথায় আছে, পাইতেছি না কেন আমি কিছু পাইতেছি না। সেট লাস্ট ডে মনে হয় এটা আমার, লাস্ট ডে সব কিছু পেয়ে। এই গ্রানি, গ্রানি গ্রান্ডপা, গ্রান্ডপাকে পিছনে আর প্রথমে ভয় পেয়ে গেছে। দুজন আমার পাশে এসে বসছিল। আশা করি এখন চলে গেছে গাইস, চলে গেছে। ডাক টেপ একটা জিনিসের জন্য আমি পড়ে আছি। দেখছো কত শর্ট ট্র্যাপ হয়েছে দিয়ে গেছে। ইচ্ছা তো করতেছে আমার ভাই, কত শখ পিয়ানো বাজে দিতেছে। ইচ্ছা তো করতেছে মারতে ইচ্ছে মতো। নমস্তে আঙ্কেল জি। প্লিজ এসে বসলাম, প্লিজ প্লিজ। গ্রানি না থাকলে, গ্রানি লিভ মি অ্যালোন। Grandpa. Grandpa. আমার ছেলে আমি কিছু করি না, ছোট বাচ্চা একটা। গ্র্যান্ডপা আমি ছোট, গ্র্যান্ডপা আমার ছেড়ে দাও। আমি যে বসে আমি তোমার বাচ্চা একটু আশ্রয় নিতে আসছি, আশ্রয়ের জায়গা তো মারতেছে। আমি গ্রানি দেখছি করে এখন এটা হাতে নিতে হবে এখন।
গ্র্যানির হাতে সামনে আসলে ছাড়বো না। বি টক্কা এই যে ওখানে रुक तेरा भैंस की टांग ये ले बाटा से शिट शिट गाइस মরে গেলাম মনে আমার কাছে আর একটা দিনই আছে গাইস আমার কাছে আর কোনো দিন নাই এ হতে পারে না আমি একটা দিনের জন্য খালি মরে যাবো না গ্রানি মেয়েও না না আমি খালি একটা জিনিসের জন্য এসকেপ করতে পারলাম না গাইস শিট আরে ইয়ার তো গাইস আজকে যে ভিডিওটা ভালো থাকে তোমরা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও এরপর আমি করেই দেখাবো গ্র্যানি 2 হেলিকপ্টার বাই